ওয়েট, আলসে চক্রে আমার মতন ভুল করো না। আমি আগে বুঝতাম কাপড় ওয়াশ হলে সব ক্লিন, কিন্তু পরে বুঝলাম জম শুধু কাপড়তে নাই, ওয়াশিং মেশিন মধ্যেও থেকে যেতে পারে। আমরা তো রোজকার চাপে ডেইলি ওয়্যার, টাওয়েল, ইনার ওয়্যার সব একসাথে ওয়াশ করে দিই, কারণ অনেস্টলি কারে তো টাইম আছে আলাদা আলাদা ওয়াশ করার। এটা মেনলি হয় ওয়াশিং মেশিনের ভিতরে জমানো ডার্ট আর লাইম স্কেল জন্য, যার আমার চোখে থেকে দেখতে পায় না। তাই আমি এখন ইউজ করি ডেটল ওয়াশিং মেশিন ক্লিনার। এটা মেশিনের ভিতরে লুকিয়ে থাকানো জার্মস আর ব্যাকটেরিয়া ক্লিন করতে হেল্প করে। ইউজ করতেও সুপার ইজি। শুধু একটু ড্রামে দাও, একটু ডিটারজেন্ট ট্রে দাও, একটা এমটি সাইকেল চালাও, বাস। এটা হিডেন ডার্ট, লাইম স্কেল ক্লিন করে আর মেশিনে ব্যাড ওডারও দূর করতে হেল্প করে। আর অনেস্টলি ডিফারেন্সটা আমি নিজেই ফিল করছি আর তুমিও দেখতে পারছো। কাপড়গুলো আর ফ্রেশ লাগে আর মেশিন থেকে এসে এত রিফ্রেশিং লেমনি ফ্রেগ্রেন্স, তাই আমি নিজের ওয়াশিং মেশিনে ক্লিনিং ও স্কিপ করি না। প্রোডাক্ট লিঙ্ক জন্য কমেন্ট করো।